আমার মতে এই দুনিয়াতে সবচেয়ে বড় দাতা আর সবচেয়ে সাহসী মানুষ হচ্ছে কন্যা সন্তানের বাবা। সারা জীবন মেয়েকে সবচেয়ে ভালোটা খেতে দেয়, সবচেয়ে ভালো জামাটা কিনে দেয়, তার সামর্থ্য থাক বা না থাক। লাখ লাখ টাকা খরচ করে মেয়েকে পড়াশোনা করায় কোনো আশা ছাড়া। জানে বিয়ে দিলেই মেয়ে পর, ছেলেদের মতো সে সংসারে কিছু দিতে পারবে না। তবুও মেয়েকে বেস্ট শিক্ষা প্রতিষ্ঠানে পড়ায়। প্রাইভেট ভার্সিটি, প্রাইভেট মেডিকেল, কোথাও মেয়ের 30% কম নেই। অথচ এই লাখ লাখ খরচের আউটপুট অলমোস্ট শূন্য আমাদের দেশে। কোনো মেয়েই তার বেতন বাবার হাতে তুলে দেয় না, দিতে পারে না, দিলেও বাবা তা নেন না। সমাজটাই এইরকম।